নমস্কার বন্ধুরা, চেকটা স্কুলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটি ইংরাজির তোমাদের প্র্যাকটিস সেট তোমাদের টাইপিং টেস্টের জন্য নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নাও একটু এগুলোকে, তোমরা ভালো করে একটু ফলো করো এবং স্ক্রিনশটগুলো একটু তুলে নাও। তোমরা এগুলো তোমরা 10 মিনিটের মধ্যে যদি নামিয়ে দিতে পারো, ডেফিনেটলি তোমাদের খুবই ভালো হবে। তোমরা খুব ভালো পজিশানে আছো, তার মানে তোমরা ভেবে নিও। আর এটা একটু সোজা প্যাসেজই আছে, কোনো অসুবিধা হবে না 10 মিনিটের মধ্যে নামাতে। ওকে, জিনিসগুলো যদি ডেফিনেটলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, আর আমি আমার চ্যানেলে তোমাদের জন্য ইংরাজির যে কারেকশান সেগুলো তোমরা দেখো, ডেফিনেটলি ওগুলো তোমরা পরবর্তী যে সমস্ত পরীক্ষা আসছে, রাজ্য সরকারের হোক বা কেন্দ্রীয় সরকারের হোক, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। ওইখান থেকে তোমরা কোশ্চেন কমন পাবেই, তোমরা ওগুলোকে একটু দেখতে পারো। ওকে, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমাদের জন্য যে টাইপিং হলের যে সারাউন্ড থাকে, সেই সারাউন্ডিং যে ভিডিওটা সেটা আমি তোমাদের দিয়ে দেবো। ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। এবং বিগত বছরের যে তোমার টাইপিং হলে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল তারও একটা ভিডিও আছে, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো চলো, এই পর্যন্তই ছিল ভিডিওটা। খুব ভালো থেকো, জয় হিন্দ, খুব ভালো করে প্র্যাকটিস করো।